কিন্তু আজকে আমি যেই প্রাইসগুলো দিব আপনারাও শুনলে অবাক হবেন, এবং যারা ক্রেতা সাধারণ কিনবে তাদের জন্য একটা হট ডিল থাকতেছে। এই যে হায়ারের যে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সবগুলো মডেল, ঠিক আছে। এই যে আমি প্রোডাক্টের প্রাইসগুলো বললাম 100% অথেন্টিক অথরাইজ অফিসিয়াল প্রোডাক্ট, 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এই এ গ্রেড বি গ্রেড সি গ্রেড কোনো কিছুই না। আমাদের সার্টিফিকেশনগুলো আপনি দেখে দিতে পারেন যে লাইভ কাস্টমার আছে, আমরা লাইভ সেল করতেছি। তো অবশ্যই যারা কিনা এইসব প্রোডাক্টগুলো চিপ প্রাইসে কিনতে চান ইলেকট্রনিক সাইটের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিটাচি পেয়ে যাবেন, তারপরে হোয়াইট কালারের মধ্যে MIRPUR পেয়ে যাবেন, ঠিক আছে। বাংলাদেশের ওয়ালটন পেয়ে যাবেন। ওয়ালটনে থাকবে ফ্ল্যাট এমআরপি থেকে ফ্ল্যাট 20% অফ, 20% ডিসকাউন্ট, 20% অফ। ডিপ ফ্রিজ যতগুলা ওয়ালটন প্লাজা অ্যাভেলেবেল আছে জাস্ট 20% অফ। হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসছি কিন্তু নতুন একটা ভিডিওতে। আর আজকে ভাই কোরবানির স্পেশাল অফারে ডিপ ফ্রিজ কেনার সুযোগ কিন্তু থাকবে আপনাদের। আর এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, হিটাচি আছে, শার্প আছে, হায়ার আছে, প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আজকে কথা বলবো। সাজিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স হাটের একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আর আমি প্রথমে আন্তরিকভাবে দুঃখিত যে প্রচুর চাপ যাওয়ার কারণে আমি ডিপ ফ্রিজের ভিডিওটা দিতে পারি না আসলে। এখন অনেক আমার ভাই আছে, ক্রেতা ভাই আছে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে যে ভাই বেস্ট প্রাইস তো দেয় এসি ওয়াশিং মেশিনে, কিন্তু এবার গরুর ভিডিও ডিপ ফ্রিজের ভিডিওটা কেন দিতেছে না। তো আমি খুবই দুঃখিত ভাইয়া, যারা ইতিমধ্যে কিনে ফেলছেন আমি এক্সট্রিমলি সরি, অতিরিক্ত দাম দিয়ে কিনছেন। কিন্তু আজকের পরে যারা কিনবেন কোরবানির আগ মুহূর্তে আমি তাদের জন্য একটা হট ডিল নিয়ে আসছি। আমি আবার দুঃখিত ভাই, যারা কিনে ফেলছেন তো কিনে ফেলছেন বেশি দাম দিয়ে, এটা আসলে আফসোস করে লাভ নেই। কিন্তু আজকে আমি যেই প্রাইসগুলো দিব আপনারাও শুনলে অবাক হবেন, এবং যারা ক্রেতা সাধারণ কিনবে তাদের জন্য একটা হট ডিল থাকতেছে। এই যে হায়ারের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সবগুলো মডেল, ঠিক আছে, সবগুলো মডেল। আমার এখানে উপর হচ্ছে আপনি যদি জান ভাই আমি হচ্ছে কি আপনাকে গোডাউনটা দেখিয়ে দিব। আসলে আমি গোডাউন অনুযায়ী ভিডিও করি না, আমি প্যাকেট দেখায় ভিডিও করি না, সেজন্যই ডিসপ্লে রাখা। তো যারা কিনা আমি মডেলগুলো স্পেসিফিক ভাবে বলে দিচ্ছি, আর আপনার হচ্ছে কি আমার সাথে হচ্ছে প্রাইসটা মিলিয়ে নেবেন। ওকে, হায়ারের HCF 420 FME, যেটার ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 369 লিটার, যেটার মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে আপনার ৭৪,৯০০ টাকা, ঠিক আছে। এইটা আপনারা আমাদের কাছ থেকে একটা হট অফারে পাবেন মাত্র ৬০,২০০ টাকা, অনলি ৬০,২০০ টাকা। আবার যারা কিনা HCF 340 FM, যেটা হচ্ছে ৩০১ লিটার, এই রেফ্রিজারেটর চাচ্ছেন, এর মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে ৫৯,৪০০ টাকা, কিন্তু ইলেকট্রনিক্স হাটের অফার আপনারা পাচ্ছেন মাত্র ৪৬,৩০০ টাকা। ৪৬,৩০০ টাকায় আপনারা কত লিটার বলেন ভাই? এটা হচ্ছে আপনার ৩০১ লিটার। ৩০১ লিটার এখন মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট সেলিং প্রোডাক্টগুলো, যাদের বাসার মনে করেন যে এত বড় ডিপ প্রয়োজন হয় না, জাস্ট কোরবানির পারপাস এবং অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য, ম্যাক্সিমাম আমি এখন যেই রেঞ্জগুলো বলবো এগুলাই বেশি সেল হয়, মানে আইডিয়াল সাইজ। হ্যাঁ, আইডিয়াল সাইজ, এগুলাই মার্কেটে স্ক্যামিং চলতেছে। তো যারা কিনে ফেলছেন তো ভাই আমি এক্সট্রিমলি সরি, যারা নতুন করে কিনবেন আমি আপনাদের প্রাইসটা দিয়ে দিচ্ছি। ওকে, যার মডেল হচ্ছে গিয়ে HCF 290 SM, যেটা ২৫১ লিটার, সেটার মার্কেট প্রাইস হচ্ছে কি ৫৩,৪০০ টাকা। আপনারা আমাদের থেকে ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র অফার প্রাইস ৪১,৫০০ টাকা। ৪১,৫০০ জাস্ট বুম প্রাইস, এক্সক্লুসিভ প্রাইস। এবং যারা কিনা HCF 230 SGE, যেটা ২০০ লিটার, মানে বেশি যেটা সেল হয় আর কি, ২০০ লিটার ডিসপ্লে সহ। হ্যাঁ, এই ডিসপ্লে সহ যে এটা দেখাই দেন, এই যে ভিতরে হচ্ছে কি আপনার এরকম হবে। এই প্রোডাক্টটা যারা কিনে নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস ৫১,৪০০ টাকা, আপনারা নিতে পারবেন অনলি ৪০,২০০ টাকা। ৪০,২০০ টাকা, অনলি ৪০,২০০ টাকা উইথ ডিসপ্লে। হ্যাঁ, যারা কিনা এই HCF 230 SGE ২০০ লিটারটা নিতে যাচ্ছেন তারা কিন্তু অনলি ৪০,৩০০ টাকা হলেই পারতেছেন আমাদের থেকে। এবং যাদের কিনা বাজেট আরেকটু লো, HCF ২৩০ SGM, যেটা ২০০ লিটার, সেটা কিনা আপনার মার্কেট প্রাইস ৪৮,৪০০ টাকা। আচ্ছা, সেটা আপনার আমাদের থেকে নিতে পারবেন অনলি ৩৫,৫০০ টাকা। ৩৫,৫০০ টাকা। এটাতে কি আমরা ডিসপ্লে পাবো? না, এটাতে ডিসপ্লে পাবেন না, কিন্তু ক্যাপাসিটি থাকবে ২০০ লিটার, সেম জিনিস থাকবে, ডিসপ্লেটা ছাড়া থাকবে। হ্যাঁ, ডিসপ্লেটা ছাড়া থাকবে, ঠিক আছে। এবং যারা কিনা বলেন যে না আমার আরেকটু বাজেট কম, আমার আরেকটু ছোট প্রোডাক্ট দরকার, তারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন এই যে HCF 117 SGE মডেলটা, ঠিক আছে। আচ্ছা, অনেক সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন, যার মার্কেট প্রাইস হচ্ছে ৪৪,০০০ টাকা, ঠিক আছে। ৪০,০০০ টাকা মার্কেট প্রাইস। এই প্রোডাক্টটি আপনাদের আমাদের থেকে কালেক্ট করতে পারবেন একটা হট অফারে মাত্র ৩৩,৫০০ টাকা। ৩৩,৫০০ টাকা। ৩৩,৫০০ টাকা। এই যে কোরবানির বেস্ট ডিল ভাই।
এই যে আমি প্রোডাক্টের প্রাইসগুলো বললাম 100% অথেন্টিক অথরাইজ অফিসিয়াল প্রোডাক্ট, 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এই এ গ্রেড বি গ্রেড সি গ্রেড কোনো কিছুই না। আমাদের সার্টিফিকেশনগুলো আপনি দেখে দিতে পারেন যে লাইভ কাস্টমার আছে, আমরা লাইভ সেল করতেছি। তো অবশ্যই যারা কিনা এইসব প্রোডাক্টগুলো চিপ প্রাইসে কিনতে চান ইলেকট্রনিক সাইটের সাথে যোগাযোগ করবেন। এখন আসেন আর একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট যেটা হচ্ছে শার্প। ওকে, আর হায়ারের যেই প্রাইসগুলো আমি দিছি ভাই, এটা অবশ্যই আরও আমার যারা ভিডিও দেখে তারা তো ওয়েট করেছিলই, এবং আমি আবারও বলে দিতে চাচ্ছি আমার ভিডিও দেখার পাশাপাশি আপনারা 2-3টা ভিডিও দেখছেন, আপনারা কম্পেয়ার করে দেখবেন যে কার প্রাইসটা বেস্ট। আমি ওদের থেকে 2 থেকে 3-4 হাজার টাকা পর্যন্ত কমের মাল দিয়েছি। ওকে, তো অবশ্যই এটা কোরবানির লাস্ট পর্যন্ত আমার থাকবে ইনশাল্লাহ। প্রাইস বাড়ার কোনো সম্ভাবনা নাই, হয়তো বাড়লেও 500-1000 টাকা বাড়তে পারে, প্রোডাক্টের ক্রাইসিসের উপরে ডিপেন্ড করে। ঠিক আছে, যারা কিনা এই শার্পের প্রোডাক্টগুলা নিতে চাচ্ছেন, 450 লিটার চেস্ট ফ্রিজার SGC 528 মডেল GY, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। মার্কেট প্রাইসের গুলি মারেন, আমার থেকে নিয়ে যাবেন অনলি 91,000 টাকা। 91,000 টাকা, অনলি 91,000 টাকা। এটা তো ছোট মডেল, ওটা কিন্তু আর বড়, বিগেস্ট সবচেয়ে বড়। আমি বড় থেকে ছোটতে আসতেছি। আচ্ছা, এরপরে যারা কিনা শার্পের 425 লিটার চেস্ট ফ্রিজারটা নেবেন HCF K580X BK2, অনলি 85,000 টাকা। অনলি 85,000 টাকা। আমি কিন্তু মডেল ধরে ধরে প্রাইসগুলো বলে দিচ্ছি যাতে আপনারা একটু কেয়ারফুলি সাইজটা মাথায় রাখবেন। হ্যাঁ, ভাই কিন্তু সাইজটা বলে দিচ্ছে কাস্টমারের সুবিধার্থে, আমি মডেল স্পেসিফিকলি বলে দিচ্ছি। যারা কিনা এবার আসেন আর একটু ছোট শার্পের 380 লিটারটা নিতে চাচ্ছেন, হ্যাঁ, আচ্ছা, SCF K490, অনলি 72,000 টাকা। অনলি 72,000 টাকা। শার্পের 300 লিটার চেস্ট ফ্রিজার K490, এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 65,000, 65,000 টাকায়। ওকে, এবং যারা কিনা 300 লিটারের চেস্ট ফ্রিজার, আর একটা রয়েছে মডেল SGC 318BKSJC 328ZR। ভাই এত বড় মডেল দরকারটা কি ছিল কোম্পানির ভাই? এটা অনলি 63,000 টাকা। অনলি 63,000 টাকা। আপনাদের সুবিধার্থে বা আপনারা যাদের যদি কষ্ট না হয়, আমি এই জন্য দেখছেন আপনাদের জন্য প্রাইস লিস্টটা তৈরি করে রাখছি। আমি এখান থেকেই বলে দিই, যারা হচ্ছে গিয়ে শার্পের 228 লিটারটা নেবেন, 280 লিটারটা নেবেন মাত্র 62,990 টাকা এই মডেলের। ঠিক আছে, আচ্ছা, এটা সুবিধার্থে আপনি দেখাই দেন, মানে আপনি বলার সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু নিজেও দেখতে পাচ্ছেন। শার্পের যদি হচ্ছে কি আপনারা এই 190 লিটারের নিতে চান চেস্ট ফ্রিজার, যেটা ছোট 200 লিটারের অলমোস্ট, এটা 46,990 টাকা। আচ্ছা, শার্পের 200 লিটারের চেস্ট ফ্রিজার আর একটা যেটা আছে এটা 47,500, এবং শার্পের 190 লিটার চেস্ট ফ্রিজার যেটা, এটার প্রাইস পড়বে 47,990। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে হিটাচি পেয়ে যাবেন, তারপরে হোয়াইট কালারের মধ্যে ওয়ারপুল পেয়ে যাবেন। ঠিক আছে, বাংলাদেশের ওয়ালটন পেয়ে যাবেন। ওয়ালটনে থাকবে ফ্ল্যাট MRP থেকে ফ্ল্যাট 20% অফ, 20% ডিসকাউন্ট, 20% অফ। ডিপ ফ্রিজ যতগুলা ওয়ালটন প্লাজা অ্যাভেলেবেল আছে জাস্ট 20% অফ, ভিশনেও 20% অফ। ঠিক আছে, যারা কিনা এইসব প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 13, BRTA অফিসের অপোজিটে যে ওয়াশা রোড, ওই রোডের 9 নম্বর লাইনে, এবং আমাদের এই ব্রাঞ্চটা হচ্ছে কি মিরপুর বেনারসিপল্লী রোড, জল্লাদখানা, মিরপুর প্যাকেজিং মসজিদের সাথে। গুগল ম্যাপসে যে সার্চ দিলেই আমাদের লোকেশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি বুঝতে অসুবিধা হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন 01934626665, 01712038644। ওকে, তো অবশ্যই ইলেকট্রনিক সার্ট প্রোডাক্টগুলো নেবেন এই চিপ প্রাইসে। এই যে হায়ারের যে প্রাইসগুলো দিছে বিশেষ করে হায়ারটা কিন্তু বেস্ট প্রাইস দিছে। আমি বাংলাদেশের মার্কেটে টিল নাও কেউ এই প্রাইসটা দেওয়ার কলিজাও রাখে নাই, তাও আবার একদম কোরবানির 5 দিন আগে। তো অবশ্যই ভাই ভিডিওটাও তাড়াতাড়ি ছেড়ে দিন যাতে মানুষজন এই লোভনীয় অফারগুলো নিয়ে নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইলেকট্রনিক সার্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।